গাইজ আজকে জানো কোথায় যাচ্ছি? দাঁড়াও দাঁড়াও, বলবো বলবো সবই বলবো। এদিকে দেখো পেছনে তো সবাই পোজ দিতে ব্যস্ত। বাচ্চিবাবু নিউ লুকে কত সুন্দর লাগছে। এদিকে আবার বোনরাও রেডি, আমিও রেডি। তো চলো কোথায় যাচ্ছি বলি। আজকে না গাড়ি নিয়ে যাব না, কারণ আমরা তো 4 জনা যাচ্ছি। 4 জন একটা গাড়িতে যাব কিভাবে? তো আজকে টোটোতেই যাব সবাই মিলে। রাত তখন প্রায় 9টা বেজে গেছিল। আমরা চলে গেছিলাম কালনা মহিষমর্দিনী মেলায়, সব থেকে বড় মেলায়। আমার যে বন্ধুরা কালনায় থাকো বা কালনার আশেপাশে থাকো তারা তো ওই মেলার সম্পর্কে জেনেই থাকবে। অনেক বড় মেলা, সব থেকে বড়। এমন কোনো দোকান নেই যে এখানে বসে না। তো যাই হোক, সবাইকে ইনভাইট রইলো, সবাই আসো মেলাতে, এনজয় করো। আর আজকে কিন্তু মহাসপ্তমী ছিল, আর পরের দিন অষ্টমী। কত সুন্দর লাগছে মায়ের মুখটা, মনটা পুরো ভরে যায়। মেলায় এসছি, ফুচকা খাবো না তাই কখন হয়? ফুচকা খেয়ে মেলা ঘুরতে ঘুরতে সবার তো হয়ে গেছিল মাজায় ব্যথা আর পায়ে ব্যথা। শেষে একটা আইসক্রিম খেয়ে বাড়ি যাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্র পরে কোনো ভিডিওতে। বাই।